এই গিজারে ভাই যদি আপনি পানিটা ইনস্ট্যান্ট গরম করে রাখেন, এই গিজারে আপনার 15 ঘন্টা পানি গরম থাকবে। মানে একবার গরম হলে 15 ঘন্টা পর্যন্ত গরম থাকবে। হোলসেল জোনের নতুন আরো একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো আজকে আমরা কিছু গিজার দেখাবো আপনাদেরকে। তো এগুলো সম্পর্কে মিয়াকো হোলসেল জোনের পক্ষ থেকে জাহাঙ্গীর ভাই আমাদেরকে গিজার সম্পর্কে বিস্তারিত বলবেন। তো আমরা জাহাঙ্গীর ভাইয়ের কাছ থেকে গিজারগুলো সম্পর্কে বিস্তারিত জেনে নিই। আসসালামু আলাইকুম জাহাঙ্গীর ভাই। ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন? জি আলহামদুলিল্লাহ। তো সামনে যেহেতু শীত চলে আসতেছে, সেই জন্য আমাদের কিন্তু গিজারের প্রয়োজন হবে। তো আমাদেরকে আজকে আপনি দেখাতে যাচ্ছেন কিছু মিয়াকো ব্র্যান্ডের গিজার। তো এগুলো সম্পর্কে আমাদেরকে একটু বিস্তারিত বলবেন। এটা হচ্ছে ভাই মিয়াকো কোম্পানি গিজার, তিনটা থাকবে মিয়াকো কোম্পানি গিজার, আর একটা থাকবে আপনার অ্যারিস্টন কোম্পানি গিজার। তিনটা থাকবে মিয়াকো কোম্পানির এবং একটা থাকবে অ্যারিস্টন কোম্পানির। তো চলুন আমাদেরকে এগুলো সম্পর্কে একটু বিস্তারিত বলেন। অবশ্যই এগুলো সম্পর্কে আমি পুরো বিস্তারিতটা আপনাকে বলে দিব ভাই। এটা হচ্ছে মিয়াকোর 30 লিটার। এটা হচ্ছে আপনার ফাইবার বডির হবে। ফাইবারের বডি হবে এটা ফাইবার বডি হবে এবং এটা দেখেন এই যে আমি সেটে ব্যাক সাইডে দেখা দিচ্ছি, এটা আউটলাইন এবং ইনলাইন দুইটাই আছে। আউটলাইন এবং ইনলাইন, হ্যাঁ, একটা দিয়ে পানি প্রবেশ করবে এবং একটা দিয়ে পানি বের হবে। দেখেন এটা হচ্ছে 30 লিটার, এটা হবে। আর আমি যেটা দেখাবো ফাইবার বডি কিন্তু ভাই এটা। আর এটা হচ্ছে মিয়াকোর 40 লিটার। মিয়াকোর 40 লিটার। 40 লিটার এটা হচ্ছে মেটাল বডি। মেটাল বডি, হ্যাঁ, এটা হচ্ছে মেটাল বডি। আর এটা একটা থাকবে মিয়াকোর 50 লিটার। মিয়াকোর 50 লিটার, এটাও থাকবে আপনার মেটাল বডি। মেটাল বডি এটা। আর এটা যেটা দেখতেছেন সাদা হোয়াইট কালার, এটা হচ্ছে অ্যারিস্টন কোম্পানি, যেখানে লেখা আছে অ্যারিস্টন কোম্পানি। এটা থাকবে আপনার 50 লিটার। এটা হবে 50 লিটার। তো 50 লিটার থাকবে। এবং ভাই এগুলা যেহেতু আপনি এখন গিজার, আমরা শীত আসেনি, তারপর শীতের কিছুদিন আগে আমরা ভিডিওটা দিলাম। শীতের সময় কিন্তু ভাই এগুলোর অনেক হাহাকার লাগে, মাল শেষ হয়ে যায়, মাল পাচ্ছে না কেউ এই সমস্যা, কেউ এটা সমস্যা, অনেক ধরনের অনেক সমস্যা হয় আমাদের। তার জন্য কিন্তু আমরা আগে থেকে ভিডিওটা করে দিছি, যাদের লাগবে তারা নিয়ে রেখে দিতে পারবেন। কারণ অনেক সময় কিন্তু ভাই আমরা এটা এখন অফার প্রাইসে দিব, কারণ অনেক সময় দেখা যাচ্ছে শীত আসলে তখন আস্তে আস্তে প্রাইসগুলো আপ অ্যান্ড ডাউন হয়, বাড়ে কমে, তখন প্রতারণা হইতো। কাস্টমার বলে ভাই আপনাদের কাছে এক প্রাইস দেখছি, আরেক প্রাইস হয়ে গেছে। তার জন্য বলি যে আপনারা যদি গিজার কারো লাগে, আপনারা এখনই কানেক্ট করে আপনারা রেখে দিতে পারেন। গিজারের তো মূলত কাজ হলো পানি গরম করা। জি। তো এগুলোতে পানি গরম হতে কি পরিমাণ সময় লাগে? ভাই এগুলোতে পানি গরম হতে আপনি বেশি সময় লাগবে না, একদম খুবই অল্প সময় লাগবে। খুবই অল্প সময় লাগবে। এবং এটাতে অনেক সময় ভাই দেখা যাচ্ছে গিজার নিলে কিন্তু আপনার অনেক কাজে ইজি হয়, মানে অনেক কষ্ট থেকে আপনি অনেক মুক্ত পাবেন। কারো বাসা যদি বৃদ্ধ বাবা মা থাকে, অনেক সময় দেখা যাচ্ছে ভোরে আপনি নামাজটা পড়লেন, ঠান্ডার ভিতরে আপনি ঠান্ডা পানি দিয়ে তো আপনার ওজুটা করলে আপনার ঠান্ডাটা আসতে যে লেগে যেতে পারে। আর এটার মধ্যে কি আপনার মানে গরম থাকলেও গরম পানি দিয়ে আপনি ওজুটা করে নিলেন, অথবা আপনি গোসল করলেন, মানে যেটা খুশি আপনি ওইটাতে গরম পানিটা দিয়ে আপনি করতে পারবেন, মানে কোনো রিস্ক নাই এটার মধ্যে। এই গিজারে পানি কতক্ষণ গরম থাকবে? এই গিজারে ভাই যদি আপনি পানিটা ইনস্ট্যান্ট গরম করে রাখেন, এই গিজারে আপনার 15 ঘন্টা পানি গরম থাকবে। মানে একবার গরম হলে 15 ঘন্টা পর্যন্ত গরম থাকবে। তো জাহাঙ্গীর ভাই, আমরা তো গিজারগুলো সম্পর্কে মোটামুটি ধারণা নিলাম। তো এবার আপনার কাছ থেকে জানতে চাচ্ছি এগুলোর দাম সম্পর্কে। হ্যাঁ অবশ্যই, এটা দামটা আমি বলে দিচ্ছি। ফাইবার বডি 30 লিটারের, এটার প্রাইসটা থাকবে 12,500 টাকা। ফাইবার বডি 30 লিটার যেটা, এটা হবে 12,500 টাকা। এটা 12,500 টাকা থাকবে, এটাও 12,500 টাকা থাকবে। মিয়াকোর 40 লিটার, এটাও হবে 12,500 টাকা। হ্যাঁ সেম দুইটা প্রাইস 12,500। আর যেটা আপনার 50 লিটার মিয়াকোর মেটাল বডি, এটার প্রাইস থাকবে 13,500 টাকা। 13,500। আর যেটা অ্যারিস্টন কোম্পানির, এটা থাকবে 15,500 টাকা। 15,500 টাকা। তো জাহাঙ্গীর ভাই, যদি প্রোডাক্টগুলো ডেলিভারি সিস্টেম একটু বলতেন, অনলাইন এবং অফলাইনে। অবশ্যই আপনি অনলাইন অফলাইন দুইভাবে নিতে পারবেন। যারা ঢাকার বাইরে আছেন তারা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন, যারা ঢাকার ভিতরে আছেন তারা হোম ডেলিভারি নিতে পারবেন। ঢাকার ভিতরে হোম ডেলিভারি নিতে পারবেন, ঢাকার ভিতরে হোম ডেলিভারি পাবেন। যারা ঢাকার বাইরে আছেন তারা কুরিয়ার মাধ্যমে। সেক্ষেত্রে কুরিয়ার চার্জটা কি যোগ হবে? সেক্ষেত্রে অবশ্যই কুরিয়ার চার্জটা যোগ হবে, যেহেতু আমরা হোলসেল প্রাইসে দিতেছি, সেক্ষেত্রে কুরিয়ার চার্জটা যোগ হবে। তো আমাদের ভিউয়ার্সটা যদি আপনাদের শোরুমে আসতে চায়, সেক্ষেত্রে আপনাদের শোরুমের ঠিকানাটা একটু। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, বিশ্বাস বিল্ডার্স সিটি কমপ্লেক্স, হোলসেল জোন 9697 নম্বর আমাদের শপ নম্বর। তো অসংখ্য ধন্যবাদ জাহাঙ্গীর ভাই আমাদেরকে এত সুন্দর সুন্দর মিয়াকোর কিছু গিজার দেখানোর জন্য। তো আশা করি ভিউয়ার্স আপনাদেরও ভালো লেগেছে। আর যদি ভালোই লেগে থাকে, প্রোডাক্টগুলো অর্ডার করতে পারবেন স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে, অথবা তাদের শোরুমে এসেও কিন্তু আপনারা প্রোডাক্টগুলো নিতে পারবেন। তো আর কথা বাড়াচ্ছি না, আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।